সম্মানিত ভিউয়ার্স, আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো ভিডিওটি মূলত কম্বাইন হারভেস্টার নিয়ে। ইয়ানমার কম্বাইন হারভেস্টার, এই হারভেস্টারটি বিক্রি করা হবে। হারভেস্টারটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, আর হারভেস্টারটি রানিং একটি হারভেস্টার। আপনারা নেবেন আর চালাবেন, আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, এই হারভেস্টারটি কিনতে হলে আগে সম্পূর্ণ ভিডিওটি ভালো মতো দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তারপরে আপনারা আমাদেরকে জানাবেন, অথবা এই হারভেস্টারটি ক্রয় করতে চাইলে অথবা দেখতে চাইলে আপনাদেরকে আসতে হবে রাজবাড়ী জেলা গলন্দ বাজার। আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে আসতে চান, ট্রেনেও আসতে পারবেন। এসে গলন্দ স্টেশনে নামলেই হবে। স্টেশন থেকে আপনার 2 মিনিট হাঁটলে পরেই পেয়ে যাবেন। আবার আপনারা বাসেও আসতে পারেন। মূলত এই হারভেস্টারটি ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই কম্বাইন হারভেস্টার মূলত বিক্রি করা 3 বছরের কম হলে এটি বিক্রি করা যায় না, কেননা এটি সরকারি ভর্তুকিতে দেওয়া থাকে। এর আগেও আমাকে অনেক ভাই কমেন্ট করেছেন একটা ভিডিওতে যে ভাই এগুলো তো ভর্তুকিতে দেওয়া, এগুলো কি বিক্রি করা যায় নাকি? হ্যাঁ ভাই, আপনি বিক্রি করতে পারবেন। তো সরকারের 3 বছরের একটা মেয়াদ থাকে, এই 3 বছরের মধ্যে আপনি এই গাড়িটি হস্তান্তর করতে পারবেন না। সো ভিউয়ার্স, এই গাড়িটি বয়স 3 বছরের বেশি হয়ে গেছে। এই গাড়িটি 2020 সালে ডেলিভারি নেওয়া, এখন 2023 সাল প্লাস চলতেছে। তো এটা হচ্ছে গাড়ির চেসিস নাম্বার। আর এই গাড়িটা সম্পূর্ণ মালিকানাধীন আছেন। গাড়িটি কিস্তি পরিশোধ, কোনো কিস্তি নেই। আরও 1 বছর আগেই এই কিস্তি শোধ হয়ে গেছে, মালিক আমাকে জানিয়েছে। আর এই গাড়িটি এখন ধান কাটা শেষ, নিজের এই রাজবাড়িতে ধান কাটছে। এখন গাড়িটি বিক্রি করে দেওয়া হবে। তো অনেকেই আমার কাছে ভিডিও চেয়েছেন, টাঙ্গাইল থেকে এক ভাই ভিডিও চেয়েছেন এবং নোয়াখালী থেকে এক ভাই ভিডিও চেয়েছেন, ভাই গাড়ির ভিডিও দিয়েন। তো আমি এই ভিডিওটা সকলের উদ্দেশ্যেই করা। তো যদি আপনাদের গাড়িটি পছন্দ হয়, ডিসক্রিপশন বক্সের মালিকের নাম্বার সরাসরি ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। তো ডিসক্রিপশন বক্সে আপনারা দেখে নেবেন এবং সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই হচ্ছে গাড়ির সাইডে আমি ভালো যতটুকু সম্ভব দেখাইতে চেষ্টা করলাম। তো এর চেয়ে যদি আপনাদের দেখার ইচ্ছা থাকে তো আপনারা সরাসরি এসে দেখে নেবেন, আপনারা ভালো মতো দেখে নেবেন গাড়িটা। আর গাড়িটা মূলত কত ঘন্টা চলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। অনেকেই বলে থাকেন ভাই পুরাতন গাড়িতে কোনো কাজ আছে কিনা। তো ভাই পুরাতন গাড়িতে স্বাভাবিক কাজ থাকবেই। তো এখন আপাতত কোনো কাজ নেই, রানিং আছে। তারপরেও আপনি যদি গাড়িটি ক্রয় করেন, তারপরে একজন টেকনিশিয়ান দেখিয়ে তারপরে আপনার যা যা পছন্দ হয়, আপনার মনে চায় আপনি চেঞ্জ করে নেবেন। আর মূলত গাড়ি পুরাতন হয় না, গাড়ির সব কিছু যেটি নষ্ট হয় ওটি চেঞ্জ করলে গাড়ি আবার নতুন হয়ে যায়, এটাই স্বাভাবিক। তো এখন দেখাবো গাড়িটি কত ঘন্টা রান করেছে। তার আগে একটা কথা বলে নেই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি দেখাবো কত ঘন্টা রান করেছে গাড়িটা।
দেখতেই পাচ্ছেন মিটার 1560 ঘন্টা 3 মিনিট চলেছে গাড়িটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় করছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।